একবার কেউ একজন কোনো এক মেয়েকে জিজ্ঞেস করলো, তুমি কি ওয়ার্কিং ওম্যান নাকি হাউস ওয়াইফ? তখন মেয়েটি তাকে খুবই চমৎকার একটি উত্তর দিল। সে বলল, আমি ফুল টাইম ওয়ার্কিং ওম্যান। কিভাবে? আমি আমার ঘরের সকালবেলার অ্যালার্ম ক্লক, আমি আমার ঘরের কুক সার্ভেন্ট, আমি আমার বাচ্চাদের জন্য তাদের টিচার, আমি ঘরের মুরব্বীদের জন্য, বয়স্কদের জন্য নার্স, মেহমানদের আদর কদর এবং রিসেপশনিস্টও আমি, পারিবারিক ফাংশনে সেজেগুজে যাওয়া মডেলও আমি, আবার আমার হাজবেন্ডের হিরোইনও আমি। আমার কোনো হলিডে নাই, আমার কোনো বেতনও নাই, ভাতাও নাই, আমি কোনো পেমেন্টও পাই না। তারপরেও বুক চিরে কান্না আসে, বুক ফেটে কান্না আসে যখন কেউ বলে, তুমি সারাদিন করোটা কি? প্রিয় ভাই আমার, উপরের এই কথাগুলি 100% সত্য। রেসপেক্ট এভরি ওমেন।